চাউমিন খেতে খুব ভালোবাসি। তো আমি আজ যেটা করতে চলেছি সেটা হচ্ছে চিকেন চাউমিন। তো চিকেন চাউমিনের আমার প্রথম প্রসেস যেটা, সেটা তো হলো চাউমিন সেদ্ধ। তো আমি আজকে প্রথম থেকে আপনাদেরকে চাউমিন সেদ্ধ প্রসেসটা আগে দেখাবো, তারপর পরবর্তীতে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো সহ কী কী লাগে সবই দেখাবো। তো চলুন প্রথমে আমি চাউমিনটা কী করে সেদ্ধ করছি তা একটু ভালো করে দেখিয়ে নিই। আমি এখানে পরিমাণ মতো জল গরমে বসিয়েছি। জলে আমি অল্প একটু নুন অ্যাড করছি। এখন আমি অল্পই দিলাম, যখন আমি চাউমিনটা করব তখন আমি নুন আরও অ্যাড করব। আর এর সাথে আমি অল্প একটু সাদা তেলও অ্যাড করছি, যাতে করে চাউমিনটা আমার ঝরঝরে থাকে। জাস্ট এক চামচের মতোই, এক চামচ না হাফ চামচের মতোই আমি তেল দিলাম। এবার এটাকে আমি ফুটতে দেবো। জলটাকে আমি ফুটতে দেবো। জলটা ফুটে উঠলে আমি এখানে চাউমিনগুলো অ্যাড করব। জল আমার ফুটে উঠেছে, এবার আমি এখানে চাউমিনটা অ্যাড করছি। আমি এখানে হাক্কা চাউমিনটা অ্যাড করছি। আপনারা চাইলে যে কোনো চাউমিন ইউজ করতে পারেন। এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করতে হবে। ঢাকা দিয়ে সেদ্ধ করবো না, আমি এরকমই একটু নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধটা করব। আর ফ্লেমটা সবসময় হাই থাকবে। আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চাউমিনটাকে এরকম একটা ছাঁকনির সাহায্যে, নিচে একটা আমি পাত্র রেখেছি, দিয়ে এবার ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এটাকে একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এতে আমি আর অল্প সাদা তেল অ্যাড করছি, জাস্ট অল্প একটুই, ওই হাফ চামচের মতোই আমি সাদা তেলটা অ্যাড করলাম। চাউমিনটাকে একটু ভালো করে ঝরঝরে করে নেবো। তারপর এটাকে আবার জলে ধরে চাউমিনটা যাতে গরম না থাকে ওদিকে খেয়াল রাখতে হবে। ঠান্ডা জল দিয়ে ধুচ্ছে এগুলো, যাতে করে চাউমিনটা গরম না থাকে। চাউমিন হয়ে গেল। দেখুন চাউমিনটা কত ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা লেগে নেই। ব্যাস চাউমিনটা আমি এরকম রেখে দিলাম, কিছুক্ষণ থাকুক, জলটা ঝরুক, তারপর বাকি প্রসেসটা করছি। গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি তো আগে দেখিয়ে দিয়েছি আমার এগ চিকেন চাউমিন করতে কী কী লাগছে সেটা আমি পরে দেখাবো বলেছিলাম। তো আমি তো প্রথমে দেখিয়ে দিয়েছি চাউমিনটা কী করে বানাতে হয়। চাউমিনটা যদিও সবাই পারে সেদ্ধ করতে, কিন্তু আমি জাস্ট নিউ বিগিনার্সদের জন্যই আমি এটা করে দেখালাম, যাতে করে তারা খুব সহজে এটা ফলো করতে পারে। যদিও ইনস্ট্রাকশন প্রত্যেকটা প্যাকেটের পেছনে দেওয়া থাকে, তবুও আমি একবার ভালো করে ডিটেলসে দেখিয়ে দিলাম। আর আমার এই এগ চিকেন চাউমিন করতে কী কী লাগছে, চলুন এবার ইনগ্রিডিয়েন্টসগুলোর দিকে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। প্রথমে তো লাগছে চিকেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। বোনলেস চিকেনগুলোকে আমি এরকম একটু ছোটো ছোটো পিস করে কেটে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, এখানে আমি বড়ো সাইজে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। লাগছে বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে, ঝাল বুঝে দেবেন। আর হচ্ছে এটা তো হয়ে গেল। এবার লাগছে আমার ডিম। এখানে আমি দুটো ডিম জাস্ট এমনি তেলে হালকা ঝুরঝুরে করে ফ্রাই করে নিয়েছি। লাগছে আমার বাঁধাকপি। এখানে আমি বাঁধাকপিটা এইভাবে করে স্লাইস করে কেটে নিয়েছি। আর লাগছে গাজরটা আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। লাগছে হলো আমার ক্যাপসিকামটা আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। লাগছে আমার আদা ও রসুন কুচিটা আমি জাস্ট ছোটো ছোটো পিসেস করে নিয়েছি। আর লাগছে আমার গ্রিন
চিলি সস। এখানে আমি রেড চিলি সসটা দিচ্ছি না, আপনারা যদি চান তাহলে রেড চিলি সসটা ইউজ করতে পারেন। আমি এখানে গ্রিন চিলি সসটা ইউজ করছি। লাগছে আমার ব্ল্যাক সয়া সস, লাগছে আমার ভিনেগার, সরি, আর লাগছে আমার ব্ল্যাক পেপার, লাগছে আমার টমেটো কেচাপ। আর রান্নাটা তো সাদা তেলেই হবে, রিফাইন্ড অয়েলে হবে। তো চলুন রান্নাটা আমার শুরু করা যাক। আমি একটা প্যান গরমে দিয়েছি। এবার আমি প্যানে পরিমাণ মতো জাস্ট 2 চামচ মতো আমি সাদা তেল অ্যাড করলাম। আর যেহেতু এটা চাইনিজ রেসিপি, তাই জন্য সবসময় খেয়াল রাখবেন যাতে করে ফ্লেমটা হাইতে থাকে, হাইতে করেই সব কিছু আমাকে ফ্রাই করতে হবে। তেলটা আমার একটু গরম হয়ে যাক, গরম হলে আমি এখানে অ্যাড করব। তেল আমার গরম হয়ে গেছে ফুলে। এবার আমি এতে পেঁয়াজ কুচিটা অ্যাড করছি। পেঁয়াজ কুচি অ্যাড করলাম। পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি ভালো করে একটু ফ্রাই করা। এর মধ্যে আমি এখন চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এখন চিকেনটা একটু হালকা ফ্রাই করতে হবে। তো একটু ভালো করে চিকেনটা একটু হালকা ফ্রাই হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। চিকেন আমার হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এতে সমস্ত ভেজিসগুলো অ্যাড করছি। প্রথমে দিলাম ক্যাবেজ, অ্যাড করছি ক্যারট, দিয়ে দিলাম ক্যাপসিকাম, এটা আমি হালকা একটু নুন অ্যাড করছিলাম। হালকা না, ঠিক যতটা দরকার আছে ততটা অ্যাড করে দিচ্ছি। আর ডানের সময় কিন্তু আমি নুন দিয়েছিলাম, সেরকমই আপনাদেরকে নুনটা অ্যাড করতে হবে। এবার আমি নুন অ্যাড করছি যাতে করে তাড়াতাড়ি আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। যদি দরকার পড়ে তাহলে পরে দিয়ে আর চেক করে দিয়ে দেওয়া যাবে। এবার আমি একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে সবজিটা ভালো করে একটু সেদ্ধ হয়। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি। 5 মিনিট পর ফিরে এসছি। আমার হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে চাউমিনটা অ্যাড করছি। চাউমিনটা দেওয়ার সময় হাত দিয়ে একটু ঘুরে ঘুরে করে দিতে হবে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি অ্যাড করে দেবো।
প্রথমে নিচ্ছি ব্ল্যাক সয়া সস। আমি এখানে হাফ টিস্পুন দিলাম। দেবো আমি ভিনেগার, সব কিছু আমি হাফ টিস্পুন দিচ্ছি। এবার আমি দিচ্ছি চিলি সস, গ্রিন চিলি সস। এটা আমি একটু বেশি করে দেবো, মানে এক চামচ মতো দেবো। কিছুটা ভালো করে মিশিয়ে নেবো। এবার আমি টমেটো সসটা অ্যাড করবো। অ্যাড করছি টমেটো সস। 2 চামচ মতো আমি টমেটো সস দেবো। এবার আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। এবার দেবো আমি ব্ল্যাক পেপারটা। ফ্লেমটা কিন্তু সবসময় হাই থাকবে। হাফ টিস্পুন মতো দিলাম। ভালো করে এবার আমি ডিমটা অ্যাড করছি। ডিমটা পুরোপুরি অপশনাল, আপনি যদি চান তাহলে ডিমটা দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কিন্তু ডিমটা দিলে টেস্টটা একটু বেড়ে যায়। আমার চাউমিন রেডি হয়ে গেল। এবার এখানে সার্ভ করে দেবো। আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা রেডি টু সার্ভ। চলুন এটা আমি সার্ভ করে দিচ্ছি। এবার এটা আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত ভালো হয়েছে। কেউ বলবেই না আপনি বাড়িতে বানিয়েছেন নাকি দোকান থেকে কিনেছেন। আমার এগ চিকেন চাউমিন রেডি টু সার্ভ। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।